হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। এবং আজকের ভিডিওটা সব ভিডিওর চেয়ে একেবারেই আলাদা। তার আগে বলতে চাই, আপনারা কিন্তু দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর আজকের এই ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে, প্রথমত বলতে পারি আমি আমার পাখিগুলোর জন্য একটা শিক্ষক রাখছি বা প্রশিক্ষক রাখছি। শিক্ষক বা প্রশিক্ষক কেন রাখছি সেটা তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলেই দেখতে পারবেন। এবং আরো একটা কথা বলতে চাই, এই ভিডিওতে আপনারা কিন্তু অনেক অনেক জানতে পারবেন। আসলে যারা ককেটল পাখিকে সেলফিট বানাতে চান দ্রুত, এবং আপনার যে টেম পাখিটা বছরের পর বছর আপনার হাতে খেতে চায়, সেই পাখিটাও আপনারা আজকের এই ভিডিওটা দেখার পরে এই টেকনিক খাটালে ইনশাল্লাহ আপনারাও অনেক কিছু জানতে পারবেন। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আরেকটা কথা বলতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। সো আর লেট না করে আপনাদেরকে চলে নিয়ে যাই, সেটা হচ্ছে কিভাবে প্রশিক্ষক রাখছি এবং প্রশিক্ষকের কাজ কি সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আমি নিয়ে যাচ্ছি আমার সবচেয়ে শান্তির জায়গা এবং আমার পছন্দের জায়গা, আমার পাখির ঘর। মাশাল্লাহ, এটা হচ্ছে আমার সেই শান্তির জায়গা, যে জায়গায় আসলে আমি প্রচুর শান্তি পাই, ভালো লাগা কাজ করে। সেটা হচ্ছে আমার পাখির ঘর। এবং পাখির ঘরে ঢুকে প্রথমে যেটা দেখি যে আমার আসলে কোন ঘরের কি অবস্থা, পাখির কি অবস্থা। তো দেখলাম মাশাল্লাহ এগুলো হচ্ছে সেই বাচ্চা যারা আসলে আমার দেখে ভিডিও, তারা জানেন সেই ছোট্টবেলা থেকে এদেরকে আমি বড় করতেছি, কবে ফুটছে কবে বের হয়েছে, তো পার্ট টু পার্ট সব ভিডিও আছে। তো আজকে আসলে এই বিষয় নিয়ে আমি কথা বলতে আসিনি, আজকে আপনাদেরকে যেটা দেখাতে আসছি মূল আকর্ষণ, এদের জন্য আমি টিচার রাখছি। তার আগে একটা কথা বলি, টিচার তো রাখছি, টিচার তো পড়াশোনা করাবেই পরে, কিন্তু তার আগে কিন্তু আমাকে যেটা করতে হয়, এখন পর্যন্ত এই বাচ্চাগুলোকে আমি দিনে একবার করে সেলফিট করাই, হ্যান্ডফিট করাই। তারপরে আমি এদেরকে একটা, এখন আর এই বক্সে রাখি না, ঠান্ডার দিনের কারণে এদের রাতের বেলা আমি একটা বক্সে রাখার ব্যবস্থা করছি। সারাদিন হয়তো এরা খাঁচায় থাকে এদের টিচারের সাথে। তো অনেকের মধ্যে কৌতূহল কাজ করতেছে, দেখতে পারবেন, একটু ধৈর্য ধরেন এবং দেখতে থাকুন। তো আসলে যারা পাখির প্রতি, যারা বাসায় টেম করার জন্য পাখি কেনেন আমার কাছ থেকে, অনেকেই কিনছেন, অনেকে আমার কাছে অনেকভাবে বলেন, ভাই আমার পাখিগুলো নিজে খেতে চায় না, সবসময় আমার কাছে খেতে চায়। তো সেই ক্ষেত্রে আমি তাদের জন্য একটা কথা বলতে চাই। আপনারা এক্সাম্পল একটা বলি, সবসময় আপনারা হয়তো বা আমাকে ভুল বোঝেন, আমি মানুষের সাথে কম্পেয়ার করি পাখিকে। এখন কথা হচ্ছে, যখন ভিক্ষুক ভিক্ষা করে খায়, ওই ভিক্ষুককে আপনি কিন্তু যতই চেষ্টা করেন না কেন, ওকে জোর করে কিন্তু কখনো কর্ম করাইতে পারবেন না। তো যে পাখি সবসময় এরকম আপনাদের হাতে করে সহজে ওদের খেতে পাচ্ছে, সেই পাখি কিন্তু আর হোক কখনোই ও নিজে খেতে চাবে না, কারণ ওকে তো কষ্ট করে খেতে হচ্ছে না, আপনি ওকে খাওয়াই দিচ্ছেন তাই ও খাচ্ছে। সো যারা আসলে আমার কাছ থেকে টেমের বাচ্চা কেনেন বা সেলফিট, অনেকে আছে আমার দর্শক হয়তো বা দেখবে, জানেন যে 1 বছর হচ্ছে, 1.5 বছর হচ্ছে, এখন পর্যন্ত একবেলা করে হ্যান্ডফিট করায়। এটা কিন্তু একেবারে আজব। আর এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোর কিন্তু এখনও 2 মাস বয়স হয়নি, তাতে কিন্তু এরা নিজে খাওয়া শিখে গেছে। এবং তার পাশাপাশি কিন্তু আমিও খাওয়াই, কারণ আমি খাওয়াই ব্যাকআপ হিসাবে খাওয়াই, যেন বাচ্চার হেলথটা ঠিক থাকে। তো আপনাদেরকে হয়তো আমি বুঝাইতে পারছি, আসলে ভিক্ষা করে খাওয়াটা হচ্ছে সবচেয়ে ইজি কাজ। আল্লাহ মাফ করুক, আমি কাউকে আসলে ছোট করে বলতে চাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আপনার যখন পাখি আপনি নিজে হাত দিয়ে খাওয়াই দিবেন, সেই ক্ষেত্রে ওই পাখিটা নিজে কখনোই খেতে চাবেন না। এখন আপনাদের কথা হচ্ছে, ভাই আপনি তো টিচার রাখছেন, আমি কিভাবে টিচার রাখবো সেটা আপনাদেরকে পরে বলতেছি, ওই টেকনিকও জানাই দিচ্ছি। তার আগে আপনাদেরকে হয়তোবা জানি না কতটুকু ক্লিয়ার করতে পারছি। তো আপনারা যারা আসলে আমার কাছ থেকে টেমের বাচ্চা কিনে নিয়ে যান, একটা সময় বলতে অর্থাৎ 40 দিনের পর বা 45 দিনের পর আপনারা পাখিগুলোকে কিভাবে সেলফিট করাবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আর আমি কিন্তু এই বাচ্চাগুলোকে এখন সারাদিনে অনলি একবার খাওয়াই। যখন আমি প্রথম বের করছিলাম তখন 4 বেলা খাওয়াইছি, 3 বেলা খাওয়াইছি। আপনারা আসলে ভিডিওগুলো দেখছেন, যারা ভিডিওগুলো দেখেননি তারা আবারও দেখতে পারবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব প্রতিটা ভিডিওর, আপনারা সুন্দরভাবে এসে দেখে নিতে পারবেন। আর আরেকটা কথা বলতে চাই, আসলে যারা আমার কাছে ককেটলের সেলফিটের বাচ্চা কেনার কথা বলছিলেন, তারা যদি কিনতে চান এখন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো আপনারা, আমার কথা হচ্ছে, আরেকটা কথা বারবার বলি, সেটা হচ্ছে আমি অ্যাডাল্ট পাখি বিক্রি করি না, আমি এইরকম ছোট ছোট গাছ বিক্রি করি, যে গাছটা আপনি গাললেই একটা সময় এই গাছ থেকে প্রচুর ফল পাবেন। আমি চাই না আপনারা আমার বুড়া গাছ কিনেন, আপনারা আমার কাছ থেকে বুড়া গাছ বলতে অ্যাডাল্ট পাখি কিনতে।
তো এটা আমি অনেককে বুঝাইতে পারি না। আর এটা হচ্ছে আমার বানানো হ্যান্ড ফিড। এটারও অনেকেই অনেকভাবে ভিডিও দেখতে চাইছেন, কিন্তু আসলে এটা আমি বানানো অনেক বড় প্রসেসিং, এটা চাইলেও ভিডিও তৈরি করা যায় না। আমি প্রায় 20 থেকে 22 পদের জিনিস দিয়ে তৈরি করি, আর আসলে এগুলো তো ম্যানেজ করার উপর একটা নির্ভর করে। তো জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি। আর আপনাদেরকে আরেকটা কথা বলতেই চাই, যদি আমার এই চ্যানেলে আপনারা ভিডিওগুলো দেখে অবশ্যই ভালো লাগে, কারো না কারো উপকারে লাগবে, সেই ক্ষেত্রে আপনারা নিজ দায়িত্বে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। মাশাল্লাহ, এই পাখিটার প্রথম ওড়া, পাখিটা উড়ে গেল, দেখলেন আপনারা। এটা হচ্ছে আমার একেবারে সেলফিট। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা হচ্ছে আমার টিচার। এই হচ্ছে টিচার, যে টিচারের জন্য সবাই আগ্রহ সহকারে আছে। এখন আপনারা বলবেন এইটাও একটা পাখি ওটাও একটা পাখি, তাহলে টিচার হইলো কিভাবে? এটা হচ্ছে আমার 6 মাস হয়নি, 6 মাস পাখি, এদেরকেও হাতে করে খাওয়াইছিলাম, এরও ভয় খুব কম। এই পাখিটা আমি এদেরকে টিচার হিসাবে নিয়োগ করছি বা প্রশিক্ষক হিসাবে নিয়োগ করছি। এখন টিচার আর প্রশিক্ষক হিসাবে নিয়োগ করছি, তার কেন সেটা আমি বলতেছি। তার আগে বলতে চাচ্ছি, এগুলো হচ্ছে সোলাবুট, সবচেয়ে নরম খাবার। এইটা কিন্তু এরা ভাঙতে পারে খুব ইজিলি। তো আপনারা প্রথম অবস্থায় যারা সেলফিট করতে চান, তখন তারা এই যে এরকম আপনারা হচ্ছে বুট দিবেন, এবং ছোলা বুটটা রাতে ভিজিয়ে রাখবেন, সারা রাত ভিজিয়ে ফুলে থাকবে, সকালবেলা কুসুম কুসুম গরম পানি দিয়ে ধুয়ে তারপরে দিবেন। কারণ এই ঠান্ডার দিনে যদি ডাইরেক্ট দেন, সেক্ষেত্রে পাখির ঠান্ডা লেগে যাওয়ার চান্স আছে। আর আমি হয়তো ইনশাল্লাহ কালকের মধ্যে আপনাদেরকে একটা ভিডিও দিব। শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে, শীত পড়া শুরু হয়ে গেছে, শীতের জন্য আরও ভালোভাবে কিভাবে যত্ন নেবেন এটার উপরে। আর এগুলো হচ্ছে সিড মিক্স, কিন্তু এই সিড মিক্সের মধ্যে দেখেন সানফ্লাওয়ারের পরিমাণ, ধানের পরিমাণ মোটামুটি কম, কিন্তু এখানে আমি যেটা চেষ্টা করছি ছোট ছোট কাউন, তারপর হচ্ছে চীনা, মিলেট মিক্স, ক্যানারি, এগুলো দিতে, যেগুলো খেতে ওদের ইজি হয়, এই টাইপের খাবারগুলো দেওয়ার চেষ্টা করছি। আর দেখেন অলরেডি কিন্তু এরা খাওয়া শুকছে। এখন বলি টিচারের কাজ কি। টিচারের কাজ হচ্ছে কি, এই পাখিগুলো আমার আজকে থেকে 2 দিন 3 দিন 4 দিন হলো, যখন প্রথমের দিকে ছিল এই পাখিগুলোর কিন্তু একটা জিনিস আমি দেখছি যে এরা হচ্ছে নিজে খেতে চাইতো না। এই টিচার যখন খাইছে, টিচার যখন যে খাবারের মুখ লাগাইছে, টিচার যখন পানিতে মুখ লাগাইছে, এরা কিন্তু ওই জিনিসটাই দেখছে, ঠিক কপি করে ওরা ওইটাই খাওয়া শুরু করছে। তো আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি টিচারের কাজ কি। এক কথা হচ্ছে, এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমার তো আপনার মতন পাখি নেই, আমি তো একটা পাখি নিয়ে যাই, তাহলে সেক্ষেত্রে আপনি কি করব? আমি তাদের জন্য করণীয় কি, যারা আসলে টেমের জন্য নিয়ে যায়, তো তাদের জন্য হচ্ছে। আর টিচার কিভাবে রাখবেন, যাদের আর কি অসংখ্য পাখি আছে, বড় বড় পাখি আছে, তারা একটা বড় পাখি এই যে সেলফিট বাচ্চাদের সাথে রেখে দিবেন। বাচ্চাদের সাথে রেখে দিলে হবে কি, এই বাচ্চাটা ওই বড় পাখিটা যখন খাবে, ওরাও কিন্তু দেখবে যে আসলে তো এটা খাবার, এটা খাওয়ার জিনিস, খেতে হবে। খেলে তারপরে যখন একবার মুখে নিবে, খেয়ে কিন্তু এই যে যেমন এরা স্বাদ পাচ্ছে, এখনও ভাঙতে পারে না, তারপরেও কিন্তু খাচ্ছে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের পাখিগুলোকে দ্রুত সেলফিট বানায় নিতে পারবেন, আসলে যাদের অনেক পাখি আছে তাদের জন্য। এখন প্রশ্ন হচ্ছে, যাদের পাখি নেই, একটা পাখি নিয়ে গেছেন টেম বাচ্চা, তাদের জন্য কি করবেন? তাদের টিচার হবেন আপনি নিজে। তাদের টিচার কিভাবে আপনি নিজে হবেন, আমি বলতে চাচ্ছি না যে আপনি পাখির খাবারগুলো খেয়ে খেয়ে ওদেরকে দেখাবেন, সেটা না। আপনি খাবারের একটা অংশ ভাঙবেন, ভাঙে ওর মুখের কাছে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে একটু করে খাওয়াবেন এবং ওর নাম ধরে ডাকবেন। এতে করে আপনার টেমটাও ভালো হবে, পাখিটা সেলফিডও হয়ে আসবে। এবং আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে ছোট ছোট দানা, যেমন মিলেট, ক্যানারি, এগুলো এইরকম দেখেন, আমি দেখছেন একটা প্লেট দিছি, প্লেন প্লেট দিছি, যেখানে বসে বসে শুয়ে ওরা খাইতে পারে, এরকম একটা স্পেসে দিবেন। তাহলে আশা করি আপনার পাখিগুলো খুব দ্রুত সেলফিড হয়ে আসবে এবং নিজে খেতে শিখে যাবে। তো জানি না আপনাদেরকে আসলে আমি কতটুকু বুঝাতে পারছি, কিন্তু আজকের ভিডিওর মূল রহস্য এইটাই ছিল, মূল তথ্য দেওয়ার আমার এইটাই ছিল। আর আপনারা জানেন ভালোভাবে যে এই চ্যানেলটা কিন্তু আমার ইনফরমেশনমূলক চ্যানেল। আপনাদের যারা আসলে পাখি প্রেমিক, পাখির প্রতি ভালোবাসা আছে বা পাখি পালন করেন, তাদের জন্য এই চ্যানেলটা খুব উপকারমূলক একটা চ্যানেল, আমাকে অনেকেই বলে কমেন্টের মাধ্যমে। তো আপনারা আরও বেশি বেশি করে বলবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, এবং আমি এতে করে হয়তো বা অনুপ্রেরণা হয় আরও অনেক সুন্দর সুন্দর অনেক তথ্য দিতে পারবো। আর কালকে ইনশাল্লাহ আপনাদের জন্য আমি যেভাবে হোক নিয়ে আসবো শীতে আপনারা কিভাবে আপনাদের পাখির এক্সট্রা যত্ন নেবেন। এর আগে শীত নিয়ে একটা ভিডিও দিছিলাম, তখন এটা সিজনের প্রথমের দিকে, তখন আসলে অত শীত ছিল না। তো আজকে থেকে দেখলাম প্রচুর পরিমাণে শীত পড়া শুরু হয়ে গেছে।
তো আমি ইনশাল্লাহ কালকে আপনাদের শীত নিয়ে একটা ভিডিও দিব, তার পরের দিন আর একটা দিব যে কোন কোন খাবারগুলো খাওয়ালে আপনাদের পাখিগুলো শীতের শরীর গরম থাকবে বা এই শীত ঠান্ডা লাগা কম কাজ করবে। দেখেন পাখিগুলো এখনও কতটা সেলফিট না, যে টেম আমার কাছে আসছে আমাকে কিন্তু খেতে চাবে। তো এইভাবে অনেকেই আসলে অনেকের পাখি যখন খেতে চায় ওরা ভালোবেসে পাখিগুলোকে খাওয়ায়, হ্যান্ডফিড বাচ্চাগুলোকে যারা টেম করতে নিয়ে যায়। এই বাজে অভ্যাসটা থেকে যায়, বড়ের কারণে বছরের পর বছর পাখিটা আপনার হাতেই খেতে চায়। সো এই অভ্যাসগুলো আপনারা করবেন না। আর আপনারা কিভাবে সেলফিট করবেন আমি মনে হয় আপনাদেরকে বুঝাতে পারছি। আর আপনাদের কোনো রকমের প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই ইনবক্স করবেন, চাইলে আপনার ফোন নাম্বার নিয়ে ফোন দিতে পারবেন। এবং যারা সেলফিট বাচ্চা কিনতে চাচ্ছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি এইগুলো আপনাদেরকে দিতে পারবো। এই বাচ্চাগুলো আমি সব সেল করব। সো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার বক বক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। জানি না কতটুকু ভালো লাগছে। আসসালামু আলাইকুম।